আজ টিপস ফর হেলথ ইন বেঙ্গলি এই আলোচনায় এখনকার বিষয় কাশি। ঠান্ডা গরম, জীবাণু সংক্রমণ, ফুসফুসে প্রদাহ ইত্যাদি নানা কারণে গলনালী উত্তেজিত হলে কাশি হয়। শুকনো কাশি অথবা সর্দি জ্বর নিয়ে কাশি, কখনো খুব তরল কফ বেরোচ্ছে, কখনো চটচটে কফ, কখনো বা কফ বেরোতেই চায় না, ছিঁড়ে ছিঁড়ে সামান্য একটু একটু করে কফ বেরোচ্ছে, কফ আসছে। কাশির সঙ্গে কখনো বুকে ব্যথা, শ্বাসকষ্ট, এসব তো অনেক সময় লেগেই থাকে। যাই হোক, হোমিওপ্যাথিক চিকিৎসা মতে রোগ লক্ষণ বুঝে ওষুধ প্রয়োগ করলে খুবই সুন্দর এই রোগ সেরে যায়। শুকনো কাশি, দিনে গরম, রাত্রে একটু ঠান্ডা, গ্রীষ্মকালে কাশতে কাশতে বুকে ব্যথা হচ্ছে, একটু একটু করে ছিঁড়ে কফ বেরোচ্ছে, বেশ পিপাসা আছে, তবে ব্রায়োনিয়া 30 এক ফোঁটা করে সারাদিনে 3-4 বার দিলে খুব সুন্দর কাজ দেয়। প্রবল কাশি, চোখ মুখ লাল হয়ে আছে, মাথা যন্ত্রণা, ঠান্ডা বাতাসে উপশম, তাহলে বেলেডোনা 6 এক ফোঁটা করে সারাদিনে 3-4 বার খেতে দিন, কাশি কমে যাবে। বিশেষ করে বয়স্ক লোকের আঠালো তারের মতো কফ আসছে, বুকে ব্যথা, অবশ্যই ক্যালিবাইক্রম 200 এক ফোঁটা করে সকাল সন্ধ্যা হিসেবে খেতে দিন। কয়েকদিনের মধ্যেই খুব সুন্দরভাবে সেরে যাবে। ঘড়ঘড়ে কাশি, তরল কফ, মনে হচ্ছে বুকের মধ্যে অনেক কফ আছে, এক্ষেত্রে এন্টিম টার্ট 200 এক ফোঁটা করে সারাদিনে 3 বার খাওয়াতে হবে। কাশি দুপুর ও মাঝরাতে খুব বাড়ছে, শুতেই পারা যায় না, উঠে বসতে হচ্ছে, তাহলে আর্সেনিকাম অ্যালবাম 200 এক ফোঁটা করে 2 বার সকাল সন্ধ্যা হিসাবে খেতে হবে। পুরনো কাশি রাত্রে বাড়ে, গরম ঘরে ঢুকলে বাড়ছে, মার্কসল 30 এক ফোঁটা করে সারাদিনে 2-3 বার খেতে হবে, সুন্দর কাজ দেবে। শীতকালে শুকনো ঠান্ডা বাতাস হচ্ছে, তার সঙ্গে খুবই অস্থিরতা, একোনাইট ন্যাপ 30 এক ফোঁটা করে সারাদিনে 3 বার খেতে হবে। বৃষ্টিতে ভিজে কাশি, খোলা হাওয়ায় উপশম, এক্ষেত্রে ডালকামরা 30 এক ফোঁটা করে সারাদিনে 2-3 বার খাওয়ালে খুবই উপকার হবে। শুলেই কাশি, শুতে পারা যাচ্ছে না, উঠে বসলে উপশম, আবার শুলেই কাশি, যেমনি বালিশে মাথা দেওয়া তেমনি কাশি আরম্ভ হচ্ছে। এই রকম ক্ষেত্রে হায়াসমাস 30 এক ফোঁটা করে সারাদিনে 3 বার খেতে দিন, খুবই সুন্দর কাজ দেবে। খুব কাশি, গলায় সাঁই সাঁই ঘ্যাঁস ঘ্যাঁস করে শব্দ হচ্ছে, এই রকম ক্ষেত্রে স্পঞ্জিয়া 30 সকাল সন্ধ্যা হিসাবে কয়েকদিন খেতে হবে, উপকার পাবেন। আরেকটা জাস্টিসিয়া আধাটোডা মাদার, এই ওষুধটি 8-10 ফোঁটা করে হালকা গরম জলের সঙ্গে সারাদিনে 3 বার খেতে হবে। সমস্ত রকম কাশির ক্ষেত্রে খুবই উপকার পাবেন। আজকের টিপস ফর হেলথ ইন বেঙ্গলি এই পর্যন্তই।